আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন বড় ভাই চলে এসেছে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি এখন চলে এসেছি আপনার আজিমপুর কবরস্থানের এখানে আজিমপুর কবরস্থান মার্কেটে। যারা ইকেন H9R নিয়ে প্রবলেমে আছেন, যে সাউন্ড সিস্টেমের প্রবলেমের কারণে আপনারা ঠিকমতো ভিডিওগুলো করতে পারছেন না, তাদের জন্য এটা আরো কয়েকজন ব্লগার দিয়েছে। হ্যাঁ, এর আগে আরো কয়েকজন ব্লগার দিয়েছে, আমাদের শ্রদ্ধেয় রানা ভাইও এটা দিয়েছে। উনিও একটা কম দামি টেস্ট করার জন্য কম দামি একটা কিনেছিল, ইকেনের H9R কিনেছিল। সো উনিও দিয়েছে। সো তারই পরিপ্রেক্ষিতে আমিও ইকেনটাকে ঠিক করার জন্য এখানে চলে এসেছি। আমি ডেসক্রিপশনে এখানকার যিনি এই কাজটা করে তাজুল ভাই, ওনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। যারা এই সমস্যায় ভুগছেন, হ্যাঁ, যে সাউন্ড সিস্টেম নিয়ে ইকেন H9R এর, তারা এখানে আসে তাদের সলিউশনটা খুঁজে পাবেন আর কি, বুঝছেন? তো কথা বাড়াচ্ছি না, আমার ক্যামেরার কাজ চলছে, কাজ হলে আপনাদেরকে দেখাবো কেমন কাজ হয়েছে। ততক্ষণ পর্যন্ত ফাহিম বড় ভাই চ্যানেলের সাথে থাকুন। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক, কমেন্ট, শেয়ার। ওকে, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বেচি না, তবে কালকে ওই যে মার্কেটে গেছিলাম, পরে একটা নিয়ে চেকও করা হইলো। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ কিনতে চাইছি দিলে হয়। আমাদের মার্কেটে এটা 800 টাকা, 800 করে বিক্রি করেন। চার্জার পাম্পের দোকান দিয়ে গেল। আমরা আমি এটা নিব, দোকানই তো খুলছে, আমরা দেবে এখানে। Hello, check microphone testing. Hello, 1 2 3 4 5 6 7 8. Hello, external microphone check. Hello, 1. Hello, check microphone testing. Hello, external microphone check. Hello, you can H9R external microphone check. Hello. বিসমিল্লাহির হ্যালো ভিউয়ার্স, আশা করছি সাউন্ডটা ভালো মতো ক্লিয়ার শুনতে পাচ্ছেন। কাজ হচ্ছে কি, আজকে আমি আমার ইকেন H9R ক্যামেরাটার ফুল সেট আপ দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনার মাইক্রোফোন সহ বয়া নাকি বায়া, যাই হোক বয়া মাইক্রোফোনটা অ্যাডজাস্ট করেছি
আপলোড করেছি, আজকে যেহেতু করেছি এখনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, সামনে দিব হয়তো বা ইনশাল্লাহ, লগিন আমাকে বাঁচায় রেখে। সো দেখতে থাকুন, ফাহিম বড় ভাই চ্যানেলের সাথে থাকুন। আজকে এখন একটু বের হয়েছি, অ্যাকচুয়ালি মেন ব্যাপারটাই হচ্ছে টেস্ট করার জন্য যে কেমন আপনারা সাউন্ড নিয়ে অনেক ঢুকেছি আর কি, যেহেতু সেট আপটা কম দামি সেট আপ ইউজ করছি, আপনার ব্লগ নতুন ব্লগ করছি ব্লগ, সো সব কম কম দিয়ে শুরু করাই ভালো। যখন ইনশাল্লাহ একদিন আমি ভালো কিছু করতে পারবো, আপনারা আমার ব্লগ খুব পছন্দ করবেন, তখন হয়তো ইনশাল্লাহ দামি কিছু দিয়ে ব্লগ করা শুরু করবো, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় সেই দোয়া করবেন আপনারা। সো এখন বের হয়ে গিয়েছি একটা ছোট্ট কাজে। এক হচ্ছে যে এটা টেস্ট করা আপনাদের সাথে যে আপনারা কেমন পাচ্ছেন, আর সেকেন্ড অফ অল বের হয়েছি হচ্ছে গিয়ে এটা সাউন্ডটা টেস্ট করার জন্য। সো দেখতে থাকুন, ফাহিম বড় ভাই চ্যানেলের সাথে থাকুন, আর প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার। আপনারা কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করছেন না, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার চাই। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। এতদিন একটা আমার কাছে ছিল যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে না, যার জরিমান হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, বাট আল্লাহ রহমত আজকে ফুল সেট আপ দিয়ে ফেলেছি। এখন আশা করছি যে খুব সুন্দর ভয়েস পাচ্ছেন আপনারা। আমার উত্তরের গুরুতমীর অঙ্গার অনুষ্ঠান সাময়িক জীবনীটা উত্তরের পশ্চিম তথা আয়োজনের বিজ্ঞানী সাধারণ সম্পদে রাজটাকে মারা দেখুন আমার অত্যন্ত 15ই আগস্ট শোক দিবস। তো আজকের দিনটা আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করছি তাদের জন্য, যে মানুষটা বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য অনেক বড় অবদান রেখেছে। সো আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক সেই কামনাই করছি আল্লাহ পাকের কাছে। তাদের সকলকে, যেহেতু যে দলই করুক না কেন ভাই, আলটিমেট মরার পরে যারা মুসলমান তারা মুসলমান, যারা হিন্দু তারা হিন্দু। তো মুসলমান ভাই ভাই ইসলামেই বলা আছে। হ্যাঁ, আমি রাজনীতি নিয়ে কথা বলবো না, আমি ছোট একটা মানুষ। হ্যাঁ, আমার এই ব্যাপার নিয়ে কথা বলারও কোনো কি বলবো কোনো নেই, মানে আমি সামান্য একটা মানুষ, বাট নিজের মনের কথাগুলো শেয়ার করলাম আর কি আপনাদের সাথে, যে অ্যাকচুয়ালি মানুষের সাথে করাটা। একটু দেখি এখানে, একটু দাঁড়িয়ে দেখি, একটু লাইন থাকুন, দেখতে থাকুন, ফাহিম বড় ভাই চ্যানেলের সাথে থাকুন। আমি একটা জিনিস একটু চেক করি, হ্যাঁ আবার আসছি। সো ভিউয়ার্স, তালা চাবি বানাতে দিয়েছি, এটা হচ্ছে সাইফুল চাবি ঘর। আমি সবসময় ওদের কাছ থেকে বানাই, চাবির দরকার হলে চাবিটা বানাই। সো এখনো চলে আসছি ওর কাছে, ও বানাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে বেশ রবীন্দ্র সরণিতে অবস্থিত 7 নম্বর সেক্টরে। আপনাদের কারো দরকার হলে চলে আসবেন, হ্যাঁ ওর কাছে বানায় নেবেন, কোনো সমস্যা নেই, ভালো ছেলে ভালো। সো দেখতে থাকুন, ফাহিম বড় ভাই চ্যানেলের সাথে থাকুন, ঠিক আছে? এখনকার মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।